কবিতা অগ্নিময় সমুদ্রের গর্জন। আমায় তুমি ভালোবাসনি, এতে কোনো দুঃখ নেই। এই শহরের সমস্ত আকাশ তো আর তোমার একার নয়। যেসব প্রেম কাঁটাতারে বাধা পড়ে থাকে, তাদের মুক্তি বরং মহাপ্রস্থান, এক অনন্ত উদয়। তোমাদের হাতে ছিল রঙিন কাচের চুড়ি আর মিষ্টি সুরের বাঁশি, কিন্তু আমার হৃদয়ে ছিল এক অগ্নিময় সমুদ্রের গর্জন, যেখানে ঢেউগুলো শুধু ভেঙে যায় না, তারা গড়ে তোলে নতুন কোনো দ্বীপ, অচেনা সৈকত। আমি তোমাদের মগজের কৃমি হতে আসিনি, তোমাদের ঘৃণার আলস্যে গা ভাসাতেও চাইনি। আমি তো সে আদিম মানুষ যার চোখ এখনো মহাকাশের দিকে তাকিয়ে এক অনন্ত স্বাধীনতা খোঁজে। দিনের শেষে যখন সব আলো নিভে আসে, তখন আমি দেখি তোমরা শুধু তোমাদের গড়া পিঞ্জরের বন্দী, এক স্বর্ণালী বিভ্রম। তোমার দেওয়া প্রত্যাখ্যান সে তো এক নতুন দরজা খুলে দিল, যে পথে আর কোনোদিন আমাকে ফিরতে হবে না ক্ষুদ্র চাহিদার মোহনায়। আমি হেঁটে যাব সেই পথে যেখানে পথের কোনো নাম নেই, যেখানে মৃত্যু ছাড়া কোনো প্রিয় বন্ধু নেই, শুধু এক গভীর নিঃসঙ্গতার সুন্দরী প্রেমিকা। তোমাদের স্বর্গের সমস্ত তীব্র নহরে আমি সাঁতার কেটেছি, কিন্তু সেই নহর ছিল বিষাদ, এক স্বর্ণালী প্রতারণার। তাই আবার আমি ফিরে চলি আমার কামারশালায়, যেখানে আগুনে পুড়ে খাক হয় না, বরং সে আগুনকে পুড়িয়ে আমি বানাই আমার নিজের মরুভূমি, যেখানে আমি নিজেই আমার কসাই, নিজে আমার শিকার। আমার রক্তে লক লক করে সেই ছুরিগুলোর জিহ্বা, যা দিয়ে আমি কেটে ফেলি সমস্ত অবাস্তব মায়াজাল। কারণ আমি এই পৃথিবীর কেউ না, আমি সেই গোপন সত্যের নামহীন ফেরিওয়ালা, যে প্রতিটি পরাজয়ের নতুন করে জয়ের অর্থ বোঝে। তুমি আমাকে ফেরাওনি, ভালো করেছ, কারণ আমি রাজি নই কাউকে বলতে, আমাকে ফেরাও এই মৃত্যুকূপ থেকে। আমার ধ্বংসস্তূপের ভেতরে লুকিয়ে আছে আগামীর প্রথম চারা গাছ। আমার ব্যর্থতাগুলোই আমার সাফল্য, সব থেকে বড় সাফল্য। ভালো থেকো।